কারা যেন বলছিল কি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, শান্তি শান্তি। এবার তো এই বৃষ্টির মধ্যে যারা জিমে যায় তাদের জন্য একটা যুদ্ধ লেগে, মাথা তো বলে ওঠো জিমে যেতে হবে, গেট রেডি টু ফাইট, বাট মন বলে কি হবে জিমে গিয়ে, ঘুমা। তো আলটিমেটলি আমিও এই জীবন যুদ্ধের মধ্যে ছিলাম। হ্যাঁ জিমে যাই, বাট শরীর দেখে মনে হয় না। আমি নিজের মাথাকে উইন করে গেছি এই বৃষ্টির মধ্যে, জিমে যাচ্ছি আলটিমেট। যদি তোমরাও এই জীবন যুদ্ধের মধ্যে পড়ে আছো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিও কেমন লাগলো লাইক করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে জিমে যাওয়ার পরও যদি আমার ওজন না বাড়ে, শরীর ভালো না হয়, বডি ফিজিক্স স্ট্রাকচার না হয়, তাহলে সব বৃথা, সব বেকার। এই জিম ফিম কনসেপ্টটাই বেকার।